দাদা দাদা এক সাইড আমি বয়ে দেবো দুপুর চিত্র খবর এটা নতুন খবর অনুযায়ী মাছ ধরা করতে আমি বয়ে দেবো দেখতে মিডিয়া। ওই অপারেশন লিড করছে কিন্তু এটা এখন ওই অপারেশন লিড করছে কিন্তু এটা এখন আমি বয়ে দেবো দুপুর চিত্র খবর এটা নতুন খবর অনুযায়ী মাছ ধরা করতে আমি বয়ে দেবো দেখতে মিডিয়া করেছিলাম। সেখান থেকে একজন আমরা অ্যারেস্ট করেছি, নাম হচ্ছে মিঠুদা। তাকে জিজ্ঞাসাবাদ করার পর কিছু তথ্য আমাদের কাছে আসে, সেই অনুযায়ী আজকে আমরা কয়েকটা গাড়িকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। এই সন্দেহজনক গাড়িগুলির মধ্যে এটাও একটা গাড়ি ছিল, ওটাকে চেস করা হয় কনের জমুনি থেকে, রাধানগর থেকে আমরা ওর খবর নিচ্ছি। তারপর কনের জমুনি আসার পর ওকে আটকানোর চেষ্টা করি, সে এখান থেকে ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করে সে চলে আসে আইজিএম পর্যন্ত। তারপরে আমরা কিন্তু যেহেতু মানুষের ভিড় থাকে অফিস টাইম, আমরা সেভাবে ওকে জোরপূর্বক আটকাতে পারছিলাম না। তাই সুইটেবল জায়গা হিসেবে আমরা যখন আইজিএমের সামনে আসি আটকানোর চেষ্টা করি, তখন সে চলতি গাড়ি থেকেই ও জাম্প করে ও চোখ পালিয়ে যায়। তো এনিহাও আমরা গাড়িটাকে সামলে নেই, কারণ নয়তো অন্য অ্যাক্সিডেন্ট হবে। তো আটকানোর পরে দেখি এটার মধ্যে অনেকগুলি স্কাপ আছে, যেগুলি ব্যাচ নাম্বার বিভিন্ন, তাই আমরা এখন সঠিক যত কাউন্ট করে বলতে পারছি না, এখনই আমরা কাউন্ট করে নেব। তবে অনুমান 5 থেকে 600 মাল তো হবেই এখানে। কোন দিক থেকে আসছিল? এটা রাধানগর দিক থেকে গাড়িটা এভাবে ঘুরে টাউনের দিকে আসছে। গাড়ির মালিককে কি জানা গেছে? এটা জেনে নেবো, আমরা সব জেনে নেব। বাজার মূল্য কত হবে? বাজার মূল্য তো 5 লাখ টাকা, 5 থেকে 6 লাখ টাকা। 6 লাখ টাকা। কি গাড়িটা কি ছিল? কি গাড়ি ছিল? গাড়ি থেকে ড্রাইভার ছাড়া আর অন্য কেউ ছিল না? আর কেউ ছিল না, আর কেউ ছিল না। কোথায় যাওয়া? এটা আমি জানি না এটা কোথায় মাল ডিসপোজ করবো, সে করার চেষ্টা করছিল, কিন্তু আমরা যখন ধাওয়া করি তখন সে আইজিএমের দিকে চলে আসে। কনের জমুনি হয়ে আইজিএম হয়ে টাউনের মধ্যে ঢোকার চেষ্টা করছে। টাইমটা কত ছিল? কয়টার সময় ছিল? এই এখন থেকে 1 ঘন্টা আগে। তবে এই টোটালি অপারেশনটা পশ্চিম থানার ওসি জয়ন্ত এবং বটতলার ওসি এবং অন্যান্য অফিসার মিলে এটাকে সাকসেসফুল বানায়।